আজকে আমি একটি এসি 220 ভোল্ট টেবিল ফ্যানকে একটি রিচার্জেবল ডিসি ফ্যান তৈরি করব। তো শুরুতেই 775 একটি মোটর লাগবে। এই মোটরটার দাম 350 টাকা নিয়েছে। ফ্যানটা পার্টে পার্টে খোলার পর আমরা ভিতরে এটা ফেলে দিয়ে এসি কয়েলের ভিতর যেটা থাকে আমরা এটার ভিতর 775 মোটরটা সুন্দরভাবে বসিয়ে নিব। এখানে কোনো আঠা পজিটিভ কিছু লাগবে না, অটোমেটিক সুন্দরভাবে বসে যাবে। তো সুন্দরভাবে এভাবে বসিয়ে নেওয়ার পর আমরা এটার কভারটা সুন্দরভাবে লাগিয়ে দেব, ঠিক আগে যেভাবে ছিল। 775 এই মোটরটা খুবই কম ব্যাটারি কনজিউম করে, খুব অল্প ভোল্টেজে। আপনারা চাইলে 6 ভোল্টে এই মোটরটি চালাতে পারেন, খুব ভালো বাতাস হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমার টেবিলে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কিন্তু আগের যে এসি ফ্যানের সাথে ছিল পাখাটা, ওই পাখাটা আমি চেঞ্জ করছি। আগেরটা একটু মোটা ছিল, এটা আমি মার্কেট থেকে খুঁজে পাতলা একটা পাখা কিনে আনছি, কারণ এটার বেশি বাতাস হবে। এখন চলে আসি ওয়ারিংয়ে। ওয়ারিং দেখতে পাচ্ছেন আমি এখানে 3টা ব্যাটারির সাথে একটা বিএমএস যুক্ত করছি, সাথে একটা হচ্ছে রেগুলেটর, ডিসি রেগুলেটর। তো এটা খুবই সহজ, সবাই জানেন। বিএমএস কানেকশন করে পিছনে ফিমেল পোর্ট লাগিয়ে দিয়েছি চার্জ করার জন্য। এখানে 2টা পোর্ট দিয়েছি। একটা পোর্টের কাজ হচ্ছে ব্যাটারি চার্জ করবে, আরেকটা হচ্ছে আমি অন্যভাবে বা অন্য কোনো ব্যাটারি দিয়ে যাতে সরাসরি ফ্যানটা চালাতে পারি বা সোলারে ইউজ করতে পারি, সেই জন্য এখানে 2টা পোর্ট দেওয়া হয়েছে। বাস ভিতরে খুবই সিম্পল কাজ, যারা বোঝেন দেখে বুঝে যাবেন। আর আমি কোনো প্রফেশনাল মেকার না, নিজের ইচ্ছা মতো নিজে যতটুকু জানি ওইভাবে করার চেষ্টা করছি। সব কিছু লাগানো হয়ে গেল, এখন কমপ্লিট একটা ফ্যান হয়ে গেল। দেখতে পাচ্ছেন এসির ভিতর ডিসির কারিশমা। যে কেউ বা দেখলে মনে করবে এটা একটা এসি ফ্যান, আসলে এটি একটি ডিসি রিচার্জেবল ফ্যান হয়ে গেছে। আমি যদি এখন এটা আস্তে আস্তে ঘোরাই, ফ্যানের বাতাসটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনারা বিশ্বাস করেন প্রচুর পরিমাণ বাতাস হয়। বাজারে কোনো 4-5 হাজার টাকার ফ্যানে এই পরিমাণ বাতাস আসবে না। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। চমৎকারভাবে তৈরি হয়ে গেল একটা এসি ডিসি ফ্যান। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।